আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। টেবিলের উপর একটি কলম আছে। ক্লাসে অনেক স্টুডেন্ট ছিল। 5 বছর পরে আমাদের বাড়িতে একটি বাগান থাকবে। এই যে কোথাও কোনো কিছু আছে, ছিল বা থাকবে, এই কথাগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো, তাই আজকের ক্লাস থেকে শিখব। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা কথা বলবো বর্তমানে কোথাও কোনো কিছু আছে সেটা কিভাবে আমরা ইংরেজিতে বলবো। সো চলুন দেখে নিই। এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি যে টেবিলের উপর একটি কলম আছে। দেয়ার ইজ এ পেন অন দ্য টেবল। টেবিলের উপর কি আছে? একটি কলম আছে। এখন যদি আমরা এখানে আরো নতুন নতুন সেন্টেন্স বানাতে চাই তাহলে কেমন হয় চলুন দেখি। টেবিলের উপর একটি বই আছে। দেয়ার ইজ এ বুক অন দ্য টেবল। টেবিলের উপর একটি ল্যাপটপ আছে। দেয়ার ইজ এ ল্যাপটপ অন দ্য টেবল। গট ইট? তার মানে কোথাও কোনো কিছু আছে অর্থে আমরা জাস্ট এই স্ট্রাকচারটা ফলো করব। আর তার জন্য আমাদের একটা নিয়ম জানতে হবে, আর সেটা হচ্ছে কোথাও কোনো কিছু আছে, ছিল বা থাকবে এমন ধরনের কথা বলায় সেন্টেন্সের শুরুতে আমরা দেয়ার ব্যবহার করব। কি ব্যবহার করব? দেয়ার ব্যবহার করব। দ্যাটস ইট। আর যখন একটা থাকবে তখন দেয়ার ইজ। আর যদি একের অধিক থাকে কোনো কিছু তখন সেটা কি হয়ে যাবে? আর হয়ে যাবে, যেটা আমরা পরবর্তী স্ট্রাকচারে শিখব। আচ্ছা, এখন আমরা বুঝতে পারলাম কিভাবে হচ্ছে একটা বাক্য তৈরি হবে কোথাও কোনো কিছু আছে অর্থে। এখন যদি আমি ফ্লুয়েন্সি কথা বলতে চাই বা আমার ফ্লুয়েন্সি ডেভেলপ করতে চাই তখন আমাকে কি জানতে হবে? আমাকে এই ধরনের 4টা স্ট্রাকচার জানতে হবে। দ্যাট উইল রিমুভ মাই অ্যানার্সা, যেটা আমার জড়তা দূর করবে। প্রথমত আমরা বলেছি পজিটিভ স্টেটমেন্টটা কি হয়? দেয়ার ইজ এ পেন অন দ্য টেবল। ওকে, এখন আমরা দেখব নেগেটিভ সেন্টেন্সটা কিভাবে তৈরি হয়। সো বি ভার্বসের সাথে আমরা শুধু নট অ্যাড করে দেব। যেমন দেয়ার ইজেন্ট এনি পেন অন দ্য টেবল। টেবিলের উপর কি নেই? কোনো কলম নেই। নেগেটিভের জন্য আমরা এনি ব্যবহার করতে পারি। তারপর যখন আমরা প্রশ্ন করব তখন আমরা বি ভার্বসটাকে সামনে নিয়ে আসবো, অর্থাৎ ইজটাকে আমরা কোথায় নিয়ে আসছি? সামনে নিয়ে আসছি। যেমন ইজ দেয়ার এনি পেন অন দ্য টেবল? টেবিলের উপর কি কোনো কলম আছে? অথবা ইজ দেয়ার এনি বুক অন দ্য টেবল? টেবিলের উপর কোনো বই আছে? ইজ দেয়ার এনাফ ওয়াটার ইন দ্য গ্লাস? গ্লাসে কি পর্যাপ্ত পানি আছে? গট ইট? এভাবে শত শত বাক্য আপনি তৈরি করতে পারবেন জাস্ট একটা স্ট্রাকচারের মাধ্যমে। গট ইট? সো ট্রাই টু ডু ইট। আচ্ছা, নেক্সট ওয়ান। ধরেন আপনি চাচ্ছেন যে প্রশ্নটাকে জোর দিতে, এমফাসাইজ করতে, তখন আপনি নেগেটিভ এবং ইন্টারগেটিভ দুটাকে একত্রে বলতে হবে। যেমন ইজেন্ট দেয়ার এনি পেন অন দ্য টেবল? টেবিলের উপরে কোনো কলম নেই। গট ইট? টেবিলের উপরে কোনো বই নেই, তখন কি হবে? Isn't there any book on the table? Got it? So that's it. আরেকটা বিষয় খেয়াল রাখবো, এই রুলসটা কিন্তু বাকি যে আমরা যত স্ট্রাকচার আসবে সব কয়টার জন্য, এর জন্য আমি প্রথমেই সব কিছু ইলাবোরেট করে দিচ্ছি। আপনাকে এই 4টা স্ট্রাকচার এমনভাবে বলবেন মানে খুব ফাস্ট বলতে পারতে হবে। যেমন ধরেন জাস্ট রিপিট আফটার মি। ফর এক্সাম্পল, there is a pen on the table. There isn't a pen on the table. Is there any pen on the table? Isn't there any pen on the table? এভাবে প্রতিটা 4 ভাবে আপনি চেষ্টা করবেন এক নিঃশ্বাসে বলতে পারা যায় কিনা। সো ইনডিড দ্যাট উইল হেল্প ইউ টু রিমুভ দ্য ইনার্শিয়া ওয়াইল স্পিকিং। কথা বলার সময় অবশ্যই এটা আপনার জড়তা দূর করতে হেল্প করবে। সো এই ছিল আমাদের ইজ বা সিঙ্গুলারের ব্যবহার যখন একটা থাকবে। এখন যদি কোনো কিছু একের অধিক থাকে তখন এটা কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেই। হিয়ার ইউ গো। এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি যে there are 2 books on the table. টেবিলের উপর কয়টা বই আছে? 2টা বই আছে। কয়টা? 2টা। অর্থাৎ একের অধিক যদি কোনো কিছু থাকে তখন আমরা আর ব্যবহার করব। কি ব্যবহার করব? আর ব্যবহার করব। এখন there are 2 books on the table, এখন যদি বলে 2টা পেন ছিল তখন কি হবে? there are 2 pens on the table. এখন যদি বলে হচ্ছে এরকম যে বাংলাদেশে অনেক মানুষ আছে, there are a lot of people or population in Bangladesh. রাইট? লাইব্রেরিতে অনেক বই আছে, there are a lot of books in the library. গট ইট? অর্থাৎ একের অধিক কোনো কিছু থাকলেই আমরা কি ব্যবহার করবো? দেয়ার সাথে জাস্ট আর ব্যবহার করবো বর্তমানের জন্য। সো স্ট্রাকচার জাস্ট লাইক দ্য প্রিভিয়াস ওয়ান, অতীতের মতো, মানে আমরা পূর্বে যেটা পড়েছিলাম সেম স্ট্রাকচার। রাইট? শুধু নেগেটিভের জন্য আমরা আর নটটা কি দিচ্ছি? আন্ট করে দিচ্ছি। সো দেয়ার আন্ট 2 বুকস অন দ্য টেবল, অথবা আর নট আন্ট। ক্লিয়ার? আর দেয়ার 2 বুকস অন দ্য টেবল। জাস্ট প্রশ্ন করার সময় ইন্টারগেটিভটা কোথায় নিয়ে আসলাম? ভার্বসটাকে সামনে নিয়ে আসলাম। দ্যাটস ইট। আর ইন্টারগেটিভ নেগেটিভ লাইক দ্য প্রিভিয়াস ওয়ান। ইজেন্ট ছিল, এখানে কি হয়ে গিয়েছে? আরেন্ট হয়ে গেছে। আর প্লুরাল ফর্মটা ব্যবহার করেছি। সো দ্যাটস ইট। ট্রাই টু ডু ইট। প্র্যাকটিস করুন, দেখবেন অনেক মানে শত শত বাক্য তৈরি করতে পারবেন। সো এখন আমরা কথা বলবো আমাদের অতীত নিয়ে। এতক্ষণ দেখলাম বর্তমানে কি আছে, এখন দেখি অতীতে যদি কোনো কিছু ছিল এরকম বোঝায় তাহলে কি হবে? ইজ ছিল, there is a pen on the table, মানে টেবিলের উপর একটি কলম আছে, তখন আমরা কি দিচ্ছি? there is.
এখন আমি যদি বলি যে টেবিলের উপর একটি কলম ছিল, তখন কি হবে? ইজের জায়গায় জাস্ট আমি ওয়াজ ব্যবহার করে দিচ্ছি। কি ব্যবহার করে দিচ্ছি? জাস্ট ওয়াজ। টেবিলের উপর একটি কলম আছে, there is a pen, বাট টেবিলের উপর একটি কলম ছিল, there was a pen. A very little difference, isn't it? Amazing. খুব সহজে কিন্তু আপনি পারবেন। তারপর দেখেন, এখন যদি বলি যে টেবিলের উপর হচ্ছে একটি ল্যাপটপ ছিল, there was a laptop on the table. তারপর হচ্ছে টেবিলের উপর একটি গ্লাস ছিল, there was a glass on the table. Got it? So that's how we can make new sentences. আমরা এইভাবে নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবো। এখন same structure like the previous one. There was a pen on the table. There wasn't any pen on the table. নেগেটিভের জন্য আমরা any ব্যবহার করতে পারি, পূর্বে বলেছি। এখন কথা হচ্ছে আমরা যখন হচ্ছে এটা নেগেটিভ করব, তখন was not থেকে জাস্ট wasn't করে দেব। কি করে দেব? wasn't করে দেব। There wasn't any pen on the table. টেবিলের উপর কি ছিল না? কোনো কলম ছিল না। There wasn't any refrigerator in the room. রুমে কি ছিল না? কোনো রেফ্রিজারেটর ছিল না। ক্লিয়ার? There wasn't any student in the class. ক্লাসে কি ছিল? কোনো ছাত্র ছিল না। Got it? এখন যদি আমি প্রশ্ন করি, তখন আমি কি করব? ওয়াজটাকে একবারই সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো। কোথায় নিয়ে আসবো? সেন্টেন্সের শেষে না শুরুতে? শুরুতে নিয়ে আসবো। তখন কি হচ্ছে? Was there any pen on the table? টেবিলের উপর কোনো কলম ছিল? আনসার কি হবে? Yes, there was. No, there wasn't. এইভাবে কিন্তু আপনি কোয়েশ্চেন করে আনসারও দিতে পারেন, রাইট? সো ট্রাই টু ডু দ্যাট। তারপরে দেখেন আমাদের কি আছে? ইন্টারগেটিভ এবং নেগেটিভকে একত্রে দিয়েছে এমফাসাইজ করার জন্য। Wasn't there any pen on the table? টেবিলের উপর কোনো কলম ছিল না। টেবিলের উপর কোনো বই ছিল না। Was there any book on the tables? Was there any books on the table? কোনো বই ছিল না। Got it? তার মানে যখন আমি এমফাসাইজ করছি, তখন আমি নেগেটিভ এবং ইন্টারগেটিভটা কি করছি? একত্রে ব্যবহার করছি। সো এইভাবে আপনি কিন্তু শত শত বাক্য তৈরি করতে পারবেন। সো পূর্বের মতো করে চারটাকে আপনি একত্রে বলার চেষ্টা করেন যত বেশি সম্ভব। এটা আপনার জড়তা দূর করতে হেল্প করবে। এখন দেখব আমরা পাস্টের ক্ষেত্রে যদি সেটা একের অধিক থাকে, কোনো বস্তু যদি একের অধিক থাকে, তখন কি হবে? দেয়ার ওয়ার। ওকে, যেমন কয়টা ল্যাপটপ আছে এখানে? কয়টা ল্যাপটপ ছিল? দেয়ার ওয়ার 2 ল্যাপটপস ইন মাই রুম। কয়টা ছিল? 2টা ল্যাপটপস ছিল। তখন আমরা কি করেছি? জাস্ট ওয়াজের জায়গায় ওয়ার দিয়েছি। কি দিয়েছি? ওয়াজের জায়গায় ওয়ার দিয়েছি। সরি, আচ্ছা, জাস্ট ওয়াজের কি হয়ে গেছে? ওয়ার হয়ে গেছে। কয়টা ল্যাপটপ ছিল? 2টা। যে একটা থাকতো তাহলে কি তো? দেয়ার ওয়াজ হইতো, রাইট? এখন যখন আমি নেগেটিভ করছি, দেয়ার ওয়ার নট 2 ল্যাপটপস ইন মাই রুম। আর যখন প্রশ্ন করছি, জাস্ট ওয়ারটাকে কোথায় নিয়ে আসলাম? সামনে নিয়ে আসলাম। কোথায় নিয়ে আসলাম? সামনে নিয়ে আসলাম। এতটুকুই পার্থক্য, আর কিছু না। ভেরি সিম্পল। তারপর ওয়ারেন্ট দেয়ার 2 ল্যাপটপস ইন মাই রুম। জাস্ট ইন্টারগেটিভ নেগেটিভটাকে আমরা কি করে দিলাম? একত্র করে দিলাম। অর্থাৎ যখন হচ্ছে একটা থাকবে তখন ওয়াজ, আর যখন একের অধিক থাকবে তখন কি? ওয়ার। আর যে প্রেজেন্টে হয় তাহলে ইজ, আর যদি একের অধিক হয় প্রেজেন্টে, তখন কি দেবো আমরা? আর দেব। দ্যাটস ইট। এখন আমরা কথা বলবো সবচেয়ে ইজিয়েস্ট ওয়ান, আর সেটা হচ্ছে ফিউচার ফর্ম। ফিউচার ফর্মের একটা বিশেষত্ব হচ্ছে এখানে কোনো এজ, এখানে কোনো ইজ আর বা ওয়াজ ওয়ারের কোনো ঝামেলা নাই। শুধুমাত্র একটাই ব্যাপার, সেটা হচ্ছে শুধু আমরা কি ব্যবহার করব? উইল বি ব্যবহার করব। কি ব্যবহার করব? উইল বি ব্যবহার করব। যেমন there will be a super shop in my village. আমার গ্রামে কি থাকবে? একটি সুপার শপ থাকবে ইন ফিউচার, ভবিষ্যতে। এখন যদি বলি যে আমার বাড়িতে একটি রেফ্রিজারেটর থাকবে, there will be a refrigerator in my house. এখন যদি বলে হচ্ছে বাংলাদেশে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি থাকবে, there will be a lot of garment industries in Bangladesh. এইভাবে শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো, রাইট? সো ট্রাই টু ডু ইট অ্যাট হোম। জাস্ট ক্লাস দেখে কিন্তু সীমাবদ্ধ থাকা যাবে না, নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। গট ইট? ওকে, তাহলে এখন there will be a super shop in my village. আমার গ্রামে কি থাকবে? একটি সুপার শপ থাকবে। there won't be any super shop in village. আমার গ্রামে কি থাকবে না? কোনো সুপার শপ থাকবে না। এখন will not কে সংক্ষিপ্তে আমরা কি বলি? won't বলি। কি বলি? won't বলি। এটা ছিল মূলত will not। will notটা সংক্ষেপ করতে গিয়ে আমাদের কি হয়ে গিয়েছে? won't হয়ে গিয়েছে। কি হয়েছে? won't। এটা আমাদের মাথায় রাখতে হবে। সো will not থেকে কি হয়? won't হয়। নেগেটিভ করার ক্ষেত্রে কি হবে? there won't be any super shop in my village. আমার গ্রামে কি থাকবে না? কোনো সুপার শপ থাকবে না। there won't be any whatever it is. ধরেন there won't be any books. কোনো বই থাকবে না। কোথায়? in my library. আমার লাইব্রেরিতে কি থাকবে না? কোনো বই থাকবে না। আচ্ছা, will there be any super shop in my village? আমার গ্রামে কি কোনো সুপার শপ থাকবে? এখন আরো প্রশ্ন করেন, will there be a garden
অ্যাট মাই হোম, আমার বাড়িতে কি কোনো বাগান থাকবে? রাইট। তারপর ওন দেয়ার বি এনি সুপার শপ ইন মাই ভিলেজ, আমার গ্রামে কোনো সুপার শপ থাকবে না। সো দ্যাটস ইট। অর্থাৎ কোনো কিছু ভবিষ্যতে থাকবে কি থাকবে না সেটা নিয়ে আমরা কীভাবে কথা বলবো? উইল বি ব্যবহার করবো। কী ব্যবহার করবো? উইল বি ব্যবহার করবো দেয়ার সাথে। সো ওভারঅল আজকের ক্লাসে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে কোথাও কোনো কিছু আছে, ছিল বা থাকবে সেটা আমরা কীভাবে ইংরেজিতে প্রকাশ করব? শুধুমাত্র দেয়ার ব্যবহারের মাধ্যমে। সো দ্যাটস ইট ফর দ্য টাইম বিং। আজকের ক্লাসটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকুন নতুন কোনো ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।